চেঞ্জিং স্টোরি। একজন অ্যাডভোকেট মারা গিয়েছে, অনেক ফেমাস একজন অ্যাডভোকেট। তিনি মারা যাওয়ার পর এলাকায় যখন তার মৃত্যুর সংবাদটা প্রচার করা হয়েছে মসজিদের মাইকে, গোটা এলাকাবাসীর মাঝে শোকের মাতম পড়ে গিয়েছে যে এত বড় ফেমাস মানুষ মারা গিয়েছে। পুরো এলাকার মানুষ, পুরো শহরের মানুষ সব চলে আসছে জানাজা নামাজে তার জানাজা পড়ার জন্য। কিন্তু অ্যাডভোকেট সাহেব শুধুমাত্র একাই অ্যাডভোকেট নন, তার ছেলেটাও অ্যাডভোকেট। তো যখন জানাজার নামাজ হবে, সাংবাদিকরা আসছে, বড় বড় নামি দামি ব্যক্তিরা আসছে, জজ আসছে, পুলিশ আসছে, বিডিআর র্যাব, সব হাজার হাজার জনতা আসছে। জানাজার কিছুক্ষণ পূর্বে ইমাম সাহেব বক্তব্য দিলেন, বললেন যে যদি কোনো ভুল করে থাকে মাফ করে দিবেন, ঋণ থাকলে সবাই জানাবেন। সব বক্তব্য শেষ। সর্বশেষ যখন ইমাম সাহেব জানাজার নামাজের তাকবীর দিয়েছেন, আল্লাহু আকবার একবার, আল্লাহু আকবার দুইবার, তিনবার যখন তাকবীর দিতে যাবেন, পেছন থেকে যিনি অ্যাডভোকেটের ছেলে চিৎকার দিয়ে কান্না শুরু করছে নামাজের ভেতরেই। এমন চিৎকার দিয়ে কান্না, সবাই নামাজ ভেঙে দিয়েছে এর আওয়াজ শুনে। ইমাম সাহেবও নামাজ ছেড়ে দিয়েছে। কথাগুলো ভালো করে বুঝবেন, শিক্ষা আছে এখানে, অনেক দামি শিক্ষা আছে। যখন সে উল্টে পড়ে গিয়েছে অ্যাডভোকেট, সেও অ্যাডভোকেট, নামি দামি একজন উকিল, সে উল্টে পড়ে গেছে। ইমাম সাহেব দৌড় দিয়ে আসছে, এসে বলছে আপনি কাঁদছেন কেন? আপনি তো একজন এডুকেটেড ম্যান, শিক্ষিত মানুষ, থাকতে আসি নাই, যাইতে হবে, আপনার আব্বার সময় শেষ, সে চলে গিয়েছে, আপনি কেন কাঁদছেন? আপনার কাঁদার তো কোনো লজিক হয় না ম্যান, আপনি একটু ধৈর্য ধারণ করেন। অ্যাডভোকেট সবাইকে সামনে রেখে বলছে আপনারা কি মনে করলেন যে আমি আমার বাবার জন্য কাঁদছি? না, আই এম নট ক্রাইং ফর মাই ফাদার, আমি বাবার জন্য কাঁদছি না। আমার কাঁদার বিষয়ে একটা কারণ আছে। কি কারণ? সবাই অবাক, মিডিয়ার লোকরা অবাক যে কেন আপনি কাঁদতেছেন এই সময় এসে। অ্যাডভোকেট বলল জীবনে তো অনেক সার্টিফিকেট অর্জন করছি, এসএসসি দিয়েছি, এইচএসসি দিয়েছি, মাস্টার্স কমপ্লিট করেছি, অনার্স দিয়েছি, হায়ার লেভেলের সার্টিফিকেট আমি অ্যাচিভ করেছি আমার লাইফে। কিন্তু আজ যখন আমার বাপ মারা গিয়েছে, বাপের লাশ আমার সামনে, ইমাম সাহেব জানাজার নামাজের তাকবীর দিয়েছে, আমি বিশ্ববিখ্যাত একজন অ্যাডভোকেট, বাপের জানাজার পেছনে কি দোয়া পড়তে হবে আমি জানি না, আমি জানি না। আমি তাকবীর দিচ্ছি ইমাম সাহেব, আমি চুপচাপ দাঁড়িয়ে আছি। আরে আমার মতো অ্যাডভোকেট যদি আমার বাপের জানাজার পেছনে দোয়া পড়তে না পারি, আমার এই সার্টিফিকেট দিয়ে আমার কি হবে?